আমরা শহর ডেট রোহিতের জন্য আমাদের লাগে একটা বাসে বিয়ে বাড়িতে থাকে না বাস থাকে না বান্ধব ছিল 50টা বাস ছিল 50টা বাস ভেঙে গেছে ভাই। আর আমরা একটা মাছ বাঁচতাম না ভাই। মরণ কি জিনিস সেটা আজকে দেখলাম ভাই নিজ চোখের সামনে ভাই। মানে একটা আহত হওয়া আর কেমন লাগছে দেখা সেটা আমরা বুঝছি ভাই। ভাই রেলিং থাকে না ওয়াল দেয় না রেলিং ওয়াল দেয় না ওই ওয়ালটা পড়ে গেছে ভাই। সাততলাতে পড়ছে। সাততলা থেকে কজন স্পটে আহত হয়েছে, কজন নিহত হয়েছে? স্পটে আপনি প্রায় 3-4 জন তো আমাদের একটা আহত আমরা গাড়িতে উঠে দিচ্ছি। আর আমি মোট করে কাউকে দেখি নাই, আমি গাড়িতে আহত দেখছি। আমার নিজে মামু তো হাত ভেঙে গেছে, মাথা ফেটে গেছে।